গরম গরম চিকেন মোমো, তার সাথে চিকেন স্যুপ আর তার সাথে চাটনি। উফ, দারুণ জিনিস। হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো। তো হ্যাঁ, আজকে আমি বানাচ্ছি মোমো। তো মোমো আমরা কম বেশি অনেকেই খেতে ভালোবাসি। তো আজকে আমি এখানে চিকেন মোমো বানাচ্ছি। তো চিকেন মোমো বানানোর জন্য আমি কী কী লাগছে চলো একবার দেখিয়ে দিই তোমাদের। চিকেন মোমো বানানোর জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমার 100 গ্রামের থেকে একটু বেশি চিকেন আছে। আমি এটা ছোটো ছোটো করে বোনলেস চিকেন, তো এটাকে আমি ভালো করে কুচিয়ে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। তো এখানে আমার চিকেনের সাথে যাবে, এখানে আমি পেঁয়াজ পাতা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি দেবো। আর এই যে রসুন আমি থেঁতো করে রেখেছি, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আর এখানে দেখো, এটা হচ্ছে গন্ধরাজ লেবুর পাতাকে আমি কুচিয়ে নিয়েছি। আর এই যে ধনে পাতা, এই ধনে পাতা, ভিনিগার, সয়া সস, নুন, গোলমরিচ আর অল্প একটুখানি এই শুকনো লঙ্কা যেটাকে আমি গুঁড়িয়ে রেখেছি, তো সেটাকেও একটু দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি ম্যারিনেট করব। আর দেখো এখানে যে আমি টমেটো নিয়ে নিয়েছি আর গোটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা আমি চাটনিটা বানানোর জন্য নিয়েছি। তো এই টমেটো আর কাঁচা লঙ্কাটাকে আমি এখন আগে সেদ্ধ করে নেবো, যখন আমি চাটনিটা বানাবো তোমাদেরকে সেটা দেখাবো। আর যেহেতু এটা চিকেন মোমো, তো যেহেতু একটু চিকেন স্যুপ থাকবে, তো স্যুপের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গাজর কুচোনা, এখানে আমি ক্যাপসিকামকে একটু কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচো, আর এটা হচ্ছে রসুন কুচো। আর আমি এ থেকে কিছু পেঁয়াজ এই কী বলে স্যুপটাতে দেবো, আর স্প্রিং অনিয়ন তো দেবোই। আর এখানে চিকেনটা যখন আমি এনেছিলাম, কিছুটা বোনলেস ছিল, কিছুটা হাড় ছিল। তো যে হাড় জিনিসগুলো হাড়টা যে দিকটা ছিল, তো সেইগুলোকে আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এটা আমি স্যুপে দেবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আমি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। তো ভিডিওটা দেখতে থাকো। তো ফার্স্টে আগে আমি টমেটো আর কাঁচা লঙ্কাটাকে সেদ্ধ করে নেবো। চলো ওটাকে সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। মোমো বানানোর জন্য এখানে ময়দা মাখাও হয়ে গেছে, এটা আমাকে মা মেখে দিয়েছে। তো এতে নুন আর তেলের ময়ান দিয়ে ময়দাটাকে দেখো সুন্দর করে মা মেখে দিয়েছে। তো চলো এরপর আমি রেসিপিটা শুরু করি। এখানে ময়দাও আমার মাখা কমপ্লিট। তো চলো এরপর আস্তে আস্তে দেখাতে থাকি। তো দেখো এবার আমি এই চিকেনটাকে একটু ম্যারিনেট করে নেবো। তো তার জন্য আমি ফার্স্টেই দিয়ে দিচ্ছি ভিনিগার। এখানে আমি 1 চামচ মতন ভিনিগার দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো সয়া সস। সয়া সসটা আমি 1/2 চামচ মতন দিলাম। এই যে রসুন থেঁতো করা, একটু আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, স্প্রিং অনিয়ন পেঁয়াজ পাতা, পেঁয়াজ কুচো, গন্ধরাজ লেবু পাতা কুচো, ধনে পাতা কুচো, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতন লবণ, আর অল্প একটু এই শুকনো লঙ্কা গুঁড়ো, গুঁড়ো নয় সরি, শুকনো লঙ্কাকে ভেজে যেটাকে গুঁড়িয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে এটাকে ভালো করে আমি চিকেনটার সাথে মেখে নেব। তো এখানে আমার চিকেনটা ম্যারিনেট করা হয়ে দেখো, এবার আমি মোমোগুলো তৈরি করে নিচ্ছি। তো এখানে মা আমাকে মোমোগুলো তৈরি করতে সাহায্য করে দিচ্ছে। দেখো এখানে মা ময়দা লেচি দিয়ে দেখো ছোটো ছোটো লেচি কেটে এখানে মা বেলে নিয়েছে। এরপর মা এতে পুর দিয়ে দেখাচ্ছে তোমাদেরকে কেমন করে। অল্প একটু পুর দিয়ে দিল, দিয়ে যেমন
দেখো শাড়ির যেমন কুচি করে ঠিক সেই রকমভাবে মা কিন্তু মোমো বানাতে এক্সপার্ট হয়ে গেছে। দেখো কত সুন্দর বানিয়ে ফেললো। দেখাও মা হাতে একবার। আর ঘরের মোমো একটু এইরকম হয়, তো আমরা সেই রকম দোকানের মতন করতে পারি না, তবুও চেষ্টা করেছে। দেখো মা, তো দেখো এই যে মা এখানে মোমো বানিয়েছে দুটো। আমি ফার্স্টে একটা দেখিয়ে দিয়েছিলাম, তো মা দেখো তারপরে এইটা বেশ ভালোই বানিয়েছে। তো এইভাবে আমি প্রত্যেকটা মোমো মা আর আমি মিলে তৈরি করে নিই। চলো তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। মোমোর জন্য আমি স্যুপটা তৈরি করে নিই। তো দেখো এখানে আমি স্যুপ করার জন্য এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। তো এতেই আমি মোমোটা স্টিম করব। তো এতেই আমি দেখো জল নিয়ে নিয়েছি বাটিটাতে। তো আমি এটাতে মোটামুটি হাফ গ্লাস মতন জল নিয়ে নিয়েছি। তো এরপর আমি এতে এক এক করে দিয়ে দেবো পেঁয়াজ কুচো। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা কুচি। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। তারপর দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া গাজর। এতে গাজর দিয়ে দেওয়ার পর কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো রসুন কুচি। যা যা কুচানো ছিল তো সব কটাই আমি এতে দিয়ে দিলাম। দিয়ে দেবো সয়া সস। দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো। সয়া সসে যেহেতু নুন আছে, তো সেই জন্য আমি নুনটা অল্প এখন দিচ্ছি। তারপর তোমাদের যেমন পরিমাণ লাগবে তো তোমরা সেই মতন দিয়ে দেবে। আর দিয়ে দেবো যে চিকেনটা আমি রেখেছিলাম হাড় সমেত, সেই চিকেনটা। দিয়ে এই স্যুপটাকে আমি হতে দেবো। তো এটা এখন স্যুপটা হবে। তো এরপর আমি মোমোটা এর ওপর, তো আমি এই থালাটাতে মোমোটা স্টিম করব। তো এখানে আমি থালাটাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এরপর আমি তৈরি করে রাখা মোমোগুলো একটা একটা করে দিয়ে দেবো। আমার যেহেতু এই জায়গাটা একটু মানে ছোট, খুব বড় নয়, তো সেহেতু আমি অল্প অল্প করে দিয়ে এটা স্টিম করে নেব। ব্যাস এতগুলো মোমোই দিয়ে আমি এটা স্টিম করব, কারণ এইটা মোমোটা একটু ফুলবে, তো সেই জন্য আমি এটা অল্প দিয়ে এটা স্টিম করব। তো চলো এটাকে আমি এই স্যুপের এতে বসিয়ে দিচ্ছি। তো এরপর এটাকে আমি ঢাকা দিয়ে হতে দেবো। তো এটা মোটামুটি 10 মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবার আমি এই চাটনিটা বানিয়ে নেবো। তো দেখো এখানে আমি টমেটোটাকে সেদ্ধ করে নিচ্ছি, টমেটো আর কাঁচা লঙ্কা। তো টমেটো কাঁচা লঙ্কাটাকে আমি একসঙ্গে আগে মেখে নিচ্ছি। তো দেখো এখানে টমেটো কাঁচা লঙ্কা আমার মাখা হয়ে গেছে। তো এবার এতে আমি দিয়ে দেবো অল্প একটু গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এতে চিলি মানে ওই শুকনো লঙ্কা, যেটাকে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম। দিয়ে দেবো অল্প সামান্য একটু চিনি। চিনিটা তোমরা যেমন দিতে চাও সেই মতন দেবে মিষ্টি। আর দিয়ে দেবো নুন।
আর দিয়ে দিচ্ছি একটু সামান্য টমেটো সস দিয়ে এবার আমি সসটাকে তৈরি করে নেব। তো এখানে আমি কড়া গরম বসিয়ে দিয়েছি। তো কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি একটু। তেলটা গরম হয়ে গেছে, এবারেতে আমি একটু রসুন থেঁতো করা দিয়ে দিচ্ছি। তো থেঁতো করা রসুনটা দিয়ে আমি হালকা ভেজে নিয়েছি। এবার এই আমি যে টমেটো যেটাকে আমি সেদ্ধ করে সব রকম মশলাটা দিয়ে দিলাম, তো সেটা দিয়ে এবার এটাকে আমি জাস্ট একটু কড়াতে নাড়াচাড়া করে নেব। তাহলেই আমার মোমোর চাটনি তৈরি। তোমাদেরকে দেখাই মোমোটা স্টিম হওয়ার সময় কতটা ফুলে গেছে, দেখো। তো দেখো এখানে আমার চিকেন মোমো তৈরি। এখানে মোমো সস এবং মোমো চিকেন স্যুপ তৈরি করা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আর এইভাবে আমার মতন করে একবার চিকেন মোমো বাড়িতে বানিয়ে খেয়ে আমায় কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর এরকমভাবে স্যুপটা আর মোমোর চাটনিটাও বাড়িতে তৈরি করে এবার খেয়ে দেখো, খুব ভালো লাগবে। বেশ ঝালঝাল মিষ্টি মিষ্টি মোমো চাটনিটার সাথে এইরকম ঝালঝাল একটু স্যুপ, মোমোটা হালকা ঝাল, তো একদম দারুণ লাগবে খেতে। তো অবশ্যই তোমরা বাড়িতে একবার এইরকমভাবে মোমোটা বানিয়ে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে দিও। তো আজকের মতন সবাইকে বলছি ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরবর্তী একটা নতুন ব্লগ বা রেসিপির মাধ্যমে। ততক্ষণে সবাই ভালো থেকো। সবাইকে টাটা।